হ্যালো ভিউয়ার্স, ইতিপূর্বে আমি আপনাদের দেখিয়েছি গাঁদা ফুলের চারা কীভাবে করবেন। আবারও বলছি, যারা এখনও শুরু করেননি, মাদার গাছ থেকে 2-3 ইঞ্চির একটা ডগা নেবেন। ডগাগুলোর নিচের দিকের একটা করে পর্ব কেটে দেবেন, কারণ সেখান থেকে শেকড় বেরোবে। যে কোনো মিডিয়া তৈরি করে সেখানে বসিয়ে দিন। বসানোর পরে অবশ্যই ছায়ে রাখবেন, আর মাটি শুকিয়ে যাওয়ার আগেই জল দিয়ে রাখবেন। দেখবেন 2-3 সপ্তাহের মধ্যেই কিন্তু শেকড় হয়ে যাবে। প্রচুর শেকড়, ধুয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত শেকড় হয়েছে। এবার 6 থেকে 8 ইঞ্চির পটে মিডিয়া করে সেখানে বসিয়ে দিতে হবে। পুনিং করবেন 2 সপ্তাহ অন্তর অন্তর, তাহলে গাছটা বুশি হয়ে যাবে। দেখুন কত বড় হয়েছে। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করবেন। ধন্যবাদ।